এত কিউট এইগুলা কিন্তু ভাই টাকা হইলেই সব সময় মিলে না। এই দেখেন টাকা হইলেই সব সময় মিলে না, অরিজিনাল যদি 2 নম্বর প্রমাণ করতে পারলেই 2 লক্ষ টাকা পুরস্কার। এই যে প্যাকেটটা, এই যে এটা কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে পোর্টেবল পার্টি স্পিকার। আপনি দেখেন বক্সে কিন্তু 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে। ডিসকাউন্টে রাখবো 70,000 টাকা। এটা কি একদম সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই? সর্বোচ্চ ডিসকাউন্ট। রিমোট হাতে নিয়ে আপনারা একেবারে অপারেটিং করে দেন আপনারা সিদ্ধান্ত নেবেন আপনাদের জন্য কোনটা সুইটেবল হবে। অনেকে আছে টাকা পকেটে নিয়ে বৈশা থাকে বছরের পর বছর, দিনের পর দিন, কিন্তু ভালো অরিজিনাল অথেন্টিক এবং এই আনকমন মডেলগুলা কোথায় সেল করে বা কোন শোরুমে গেলে পাবে সেটা তারা জানে না। জায়ান্ট সাইজ এই দুইটা স্পিকারের ওজনই হচ্ছে 68 কেজি, 68 কেজি। 68 এটা উঠাইতে 3 জন লাগে ভাই। ফিক্সড প্রাইস 16,000 টাকা। রোজা আসতেছে, কোরআন তেলাওয়াত শোনার জন্য এবং এইগুলা জার্নি করার জন্য, সাথে ক্যারি করার জন্য খুবই ভালো। এবার কি দেখাবেন ভাই? নতুন বছর, নতুন ভিডিও, নতুন চমক। নতুন চমকটা কি? নতুন চমকটা এই যে পার্টি স্পিকার শেক 10, হ্যাঁ শেক সিরিজের সবচাইতে পপুলার যেই 3টা মডেল, আচ্ছা শেক X10D, শেক X30D, আচ্ছা শেক X70D। আরে তো তার মধ্যে একেবারে ইয়াং জেনারেশনের ক্রাশ হচ্ছে শেক 70D টা। আচ্ছা শেক 70D টা হচ্ছে সবচাইতে শেক সিরিজের পপুলার একটা মডেল। ওকে, এগুলো ভাই সবগুলো সনির ব্র্যান্ডের, সবগুলা সনির ব্র্যান্ডের এবং অরিজিনাল 100%। আমি সব সময় অন ক্যামেরায় বলি আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 2 লক্ষ টাকা পুরস্কার আছে। এক্স্যাক্টলি, আমি যে অরিজিনাল বললাম ভাই শপে এসে অরিজিনাল বলাটা একটা বোকামি, তারপরেও কাস্টমারদের জন্য এটা ভিউয়ারদের জন্য বলে দিতে হয়। কারণ ভাই অনেকে আছে টাকা পকেটে নিয়ে বৈশা থাকে বছরের পর বছর, দিনের পর দিন, কিন্তু ভালো অরিজিনাল অথেন্টিক এবং এই আনকমন মডেলগুলা কোথায় সেল করে বা কোন শোরুমে গেলে পাবে সেটা তারা জানে না। ওকে ভাই, মডেল এবং প্রাইস, মডেল এবং প্রাইস জানতে চাই, বলেন। আচ্ছা শেক 70 শেক 10D টা হচ্ছে আপনার ডিসকাউন্টে রাখবো 70,000 টাকা। এটা কি একদম সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই? সর্বোচ্চ ডিসকাউন্ট। আর যদি আজকে এই দামে আর পাবে না ভাই, এই দামে আর পাবে না। ওকে, তবে হ্যাঁ আপনার চ্যানেল দেখে যদি কেউ এই টিভি এই শেক 10 টা নিতে চায় আরো 2,000 টাকা তাদের জন্য অনার থাকবে, অর্থাৎ ফিক্সড 68,000 টাকা। চমৎকার। এরপর আমরা চলে যাব শেক 30 টা। এই যে শেক 30 মানে 1 2 3 এক সেট 18 36 কেজি, 36 প্লাস 8 কেজি, টোটাল 3 পিসের সেটআপটা 44 কেজি। 44 কেজি, 44 কেজি মানে এত ওয়েট এবং সাউন্ড কোয়ালিটি অসাধারণ, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। হ্যাঁ, আপনারা ফিজিক্যালি যদি এখানে আসেন রিমোট হাতে নিয়ে আপনারা একেবারে অপারেটিং করে দেন আপনারা সিদ্ধান্ত নেবেন আপনাদের জন্য কোনটা সুইটেবল হবে। ওকে গুড। তো শেক 30 টা রাখবো 1,05,000 টাকা। 1,05,000, 1,05,000। হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে এখানে রিমোট দেওয়া আছে, আপনারা ভিউয়ার্স ফিজিক্যালি এসে হাতে রিমোট নিয়ে সোফাতে বসে দেন আপনারা চালিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সোহাগ ভাই সবচাইতে জায়ান্ট সাইজ, যেটা এক্স্যাক্টলি জায়ান্ট সাইজ। এই দুইটা স্পিকারের ওজনই হচ্ছে 68 কেজি, 68 কেজি। 68 এটা উঠাইতে 3 জন লাগে ভাই। পুরা সেটআপটা উঠাইতে 4 জনের কমে উঠানো যায় না। 76 কেজি, 76 কেজি সব মিলা 68 কেজি, 34 34 68 প্লাস 8 কেজি। আচ্ছা, এই টোটাল 76 কেজি, 1,50,000 টাকা ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস শেক 70D। ওকে, এটা কি ভাই মানে একদম কম প্রাইস, একেবারে লোয়েস্ট প্রাইস বাংলাদেশের বুকে তো ভাই ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট একই ছাদের নিচে এই মুহূর্তে কেউ দেখাইতেই পারবো না। ও আচ্ছা, তাহলে আমাদের শোরুমে আসবেন, একেবারে আপনারা আনবক্সিং করে দেখাবো নতুন প্রোডাক্ট এবং প্রচুর পরিমাণে এক একটা মডেলের কালেকশন আছে, এরকম না যে এক পিস দুই পিস। এরপর চলে যাব আমরা, দেখব না ভাই ওইটা। হ্যাঁ, পার্টি স্পিকার, এইটা খুব ভালো লাগে। এটার মডেলটা হচ্ছে MSC V43D। V43D এর প্যাকেটটা একটু দেখায় দেই। এই যে প্যাকেটটা, এই যে এটা কিন্তু ক্যারি করে নিয়ে যেতে। হ্যাঁ, এটা হচ্ছে পোর্টেবল পার্টি স্পিকার V43D। এটার দাম রাখবো মাত্র 45,000 টাকা। 45। এগুলা কিন্তু মাল্টি ফাংশনাল, এটাতে কি কি আছে সেইগুলা বইলে আমি সময় নষ্ট করতে চাই না। যদি কারো ইনফরমেশন, গ্যারান্টি ওয়ারেন্টি, প্রত্যেকটা সাউন্ড সিস্টেমের 10 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 10 ইয়ার্স ফ্রি এবং প্রথম 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, চমৎকার। তো 40D টা রাখবো 45,000 টাকা। আর আরেকটা পার্টি স্পিকারের জায়ান্ট সাইজ হচ্ছে V73D। আচ্ছা, MSC V73D, এটার দাম রাখবো 78,000 টাকা। আর এই যে কিউট একটা ভাই, এটা হচ্ছে রিচার্জেবল। হ্যাঁ, রিচার্জেবল। আপনি দেখেন বক্সে কিন্তু 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লেখাটা দেখায় দেন। এটা হলো XP700 XP700, এই যে 25 আওয়ার ব্যাটারি ব্যাকআপ।
দাম রাখবো ফিক্সড 48,000 টাকা। 48,000 একেবারে ফাইনাল প্রাইস, একেবারে ফাইনাল। বিনয়ের সাথেই বলি ভিউয়ার্স, কেউ চাইলেই যে আপনারা বার্গেইন করবেন বিষয়টা এরকম না। আমি কিন্তু কোনো আস্কিং প্রাইস বলি না, এটা ফিক্সড প্রাইস 48,000। এটার কারণ আছে, কারণ হচ্ছে মানে অনেক ফোন দেয় তো, অনেকে এই প্রোডাক্টগুলো জানতে চায়, দ্যাটস ওয়াই ভাই হচ্ছে বার্গেনিং করে না, কারণ অনেকেই ফোন দেয় ভাই কত কিভাবে। এক্স্যাক্টলি, এইজন্য যারা জেনুইন ক্রেতা যারা পারচেজ করবেন তারাই ফোন দিবেন। আমি প্রাইসগুলা কিন্তু ডিসকাউন্ট সহকারেই বলে দেই। ওকে, এরপরে এটা ছোট ভাই, এটা ছোট ভাই, এটা হচ্ছে XP 500। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ এটা কিন্তু এত কিউট। এইগুলা কিন্তু ভাই টাকা হইলেই সব সময় মিলে না, এই দেখেন টাকা হইলেই সব সময় মিলে না। অরিজিনাল যদি 2 নম্বর প্রমাণ করতে পারলেই 2 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, মানুষ কিন্তু ভাই টাকার বস্তা নিয়ে বইসা থাকে, কিন্তু এইগুলা ওই যে বললাম ভিডিওর শুরুতে কোথায় বিক্রি করে, কোথায় গেলে পাবে, এবং একটা অরিজিনালের একটা ব্যাপার সেবার আছে। তো এইটা XP 500, এটা রাখবো হচ্ছে 33,900 টাকা। এটা তবে একটা কথা বলি, এই ভাইয়ের শোরুম যদি কোনো ধানমন্ডি অথবা গুলশানেতে হইতো তাহলে এটা কত জন বলেন ভাই? স্থানকাল পাত্র ভেদে শুধু এই প্রোডাক্টটাই বিক্রি করতেছে 39,900 টাকা। আপনি কত বলতেছেন? মাত্র 33,900 টাকা। ভাই 33 আর অন্য জায়গায় 39 মানে জাস্ট একটু ধানমন্ডি থেকে কিনতেছে কেউ, কেউ গুলশান থেকে। এক্স্যাক্টলি। আর এটার প্যাকেটটা একটু দেখায় দেন, এই যে মডেলটা এখানে মেনশন করা আছে XP 500, 20 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। ঠিক আছে, এরপরে ভাই কি দেখব? এরপরে আমরা চলে যাব হচ্ছে একেবারে বাজেট ফ্রেন্ডলি, স্বাদ এবং সাধ্যের মধ্যে যারা প্রোডাক্ট নিতে চায়, কারণ অনেকে ভিডিওগুলো দেখে কমেন্ট সেকশনে আক্ষেপ করে ভাই এইটা একটা নিবেন আর 85 একটা নিবেন, নিয়ে বাসায় লাগাবেন একেবারে, আর সিনেপ্লেক্সে যাওয়া লাগবে না, যাওয়ার প্রয়োজন না, একেবারে লিখিত। এটা হচ্ছে 5:1 হোম থিয়েটার। এই যে গেটআপটা দেখেন, লুকটা 300 ওয়াট। মডেলটা হচ্ছে VRC TZ140। ফিক্সড প্রাইস 16,000 টাকা। 100% ফিক্সড। ঠিক আছে, 16,000। তো ভাই জোস কেটা মান, জোস ভাই এইটার এত ডিমান্ড, এবং এটা হচ্ছে একেবারে এভারগ্রিন একটা মডেল, আমার ভাই সারা জীবনে চলে এটা। আমি ভাই একটা ডেমো নেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে সোহাগ ভাই আরেকটা হচ্ছে 120 ওয়াটের সাউন্ড বার। এই যে এইটা, হ্যাঁ 120 ওয়াট, প্যাকেটটা হচ্ছে এই যে এরকম। হ্যাঁ এটা তো হিউজ সেল হবে। হ্যাঁ, এটাও আপনার প্রচুর পরিমাণ এটা চাহিদা আছে, এবং এটা সারা জীবন চাহিদা থাকবে। 120 ওয়াটের মডেলটা হচ্ছে S100F। ওকে, 120 ওয়াট, মাত্র 13,000 টাকা। 13,000 ফিক্স প্রাইস। ঠিক আছে, আমি প্রাইসগুলো কেন বারবার ফিক্স বলি, ওই যে বললাম বার্গেইন যাতে কেউ না করে, যারা জেনুইন ক্রেতা তারাই একমাত্র ফোন দিবেন। ভাই শেষ হইছে, আমরা তাহলে ভিডিও শেষ করে দিই। আরো দুইটা কিউট মডেল, এই দুইটা না দেখাইলে তো ভাই আসলে অবিচার করা হবে। মানে এই যে যারা হচ্ছে ছাদের মধ্যে পার্টি করেন, মানে ছোটর মধ্যে অনেক ভালো বিট লাগবে, সাউন্ড কোয়ালিটি অনেক এক্সক্লুসিভ। আমি বলি আপনারা আসুন, এখানে বৈশার রিমোট হাতে নিয়ে চালায়া দেন, সিদ্ধান্ত নেবেন। MSC M60D সোহাগ ভাই ইতিহাসের সেরা ডিসকাউন্ট, গত ভিডিওতেও ছিল 50,000। হ্যাঁ, আজকে রাখবো ফিক্সড প্রাইস 48,000। 60D-টা 48,000 টাকা। ওকে, চমৎকার। তবে একটা জিনিস কথা বলি ভাই, সোনির স্পিকারের সাউন্ড কোয়ালিটি শুনে আপনার মিউজিকের ধারণাটাই বদলে যাবে। এক্স্যাক্টলি, মানে এতদিন সাউন্ড সিস্টেম বলতেই কিন্তু সোনি, আর যারা সোনি লাভার, সোনির সাউন্ড লাভার, তারা কিন্তু এই মডেলগুলো সম্পর্কে জানা। এক্সট্রা বেস SRS XB30। আচ্ছা, মাত্র 14,000 টাকা। এগুলো ব্লুটুথ স্পিকার। এটা কি টিকটকারদের জন্য নিয়ে এসেছে? এগুলো টিকটকারদের জন্য, বাসায় যেমন সামনে রোজা আসতেছে, কোরআন তেলাওয়াত শোনার জন্য, এবং এগুলা জার্নি করার জন্য, সাথে ক্যারি করার জন্য খুবই ভালো। ওকে, আচ্ছা, এরপরে MSC M40D মাত্র 38,000 টাকা। ভিউয়ার্স আপনারা সাক্ষী, গত ভিডিওতেও কিন্তু 40,000 ছিল, আজকে 38। আমি কি সত্যিকার অর্থে ডিসকাউন্ট দেই নাকি কথায় ডিসকাউন্ট বলি, এটা আপনারা একটু মিলাই নেবেন, কমেন্ট করে দিন। হ্যাঁ, ওকে, মাত্র 38,000 টাকা 40D। এইগুলা হচ্ছে হোম থিয়েটার, এইগুলা খুবই রেয়ার কালেকশন। আপনি এগুলো দেখানি, এইগুলা ভাই টাকা হইলেই মিলে না সব সময়। ভাই ভিডিও লং হয়ে যাবে, তাড়াতাড়ি বলে দেন। এই যে দেখেন মডেলটা ST S700RF, টাওয়ার স্পিকার, ফিক্স প্রাইস 60,000 টাকা। 60,000 টাকা। এরপরে হচ্ছে 600 ওয়াটের S40R 5:1 600 ওয়াট, মাত্র 37,000 টাকা। মাত্র 37,000। এরপরে হচ্ছে 1000 ওয়াটের ST S500RF। এই যে দেখেন বার, দুইটা স্পিকার, সাবউফার, 1000 ওয়াট, মাত্র 48,000 টাকা। এরপরে S20R 400 ওয়াটের, মাত্র 28,000 টাকা। ঠিক আছে ভাই, এত কালেকশন দেখলাম, কিন্তু ফিজিক্যালি এসে দেখবো। হ্যাঁ, কোথায় আসবো? আরো অনেক কালেকশন আছে, সবগুলা তো আসলে ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমাদের একেবারে বাংলাদেশের প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ পাশ, সচিবালয় 0 পয়েন্ট, একদম সোজা বরাবর বঙ্গবন্ধু স্টেডিয়ামের 1 নাম্বার গেট দিয়ে আসলেই বাংলাদেশের প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটের প্রাণকেন্দ্র জেনারেল ইলেকট্রনিক্স,
সনি ব্রাভিয়া শপ নাম্বার 43। আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে যারা রয়েছেন একদম ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, এবং ঢাকার বাইরে যারা রয়েছেন তারা কিন্তু ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে একদম মানে বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে সবকিছু ঠিক থাকলে টাকা দিয়ে দিবেন, মানে সুবিধা আমাদের লোক দিয়েও পাঠায় দিতে পারবে। একটা জিনিস বলাই চলে এখন যে জিয়া ইলেকট্রনিক্স কিন্তু এখন ঢাকাতে না, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা জেলাতে, সারা বাংলাদেশ পরিচিত। ঘরে বসে প্রোডাক্ট নেবেন, তার মানে কি গ্রাম থেকেই প্রোডাক্ট নিচ্ছেন। এক্স্যাক্টলি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।